আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য টাফি 45 ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে 18-র গাড়ি, 45 ডিআই হচ্ছে 47 হর্স পাওয়ারের গাড়ি, 50 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি বলা যায়। অনেক তেল সাশ্রয়ী গাড়ি, অনেকেই গাড়িটা পছন্দ করেন। একদমই সস্তায়, একদমই পানির দামেই বলা যায় গাড়িটা বিক্রি করা হবে। গাড়ি হচ্ছে 18 সালের গাড়ি। সরাসরি সাইফুল ভাই, ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। মালিক পক্ষ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে, 18 সালের গাড়ি, 18-র ডেলিভারি, কাগজপত্র কমপ্লিট, ব্লু বুক থেকে শুরু করে শোরুমের ক্লিয়ারেন্স সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই। আর গাড়িতেও কোনো রকমের কোনো কাজকর্ম নেই, ইনসাইড আউটসাইড কোথাও কোনো প্রকারের কোনো কাজ নেই। আপনারা আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। সকল প্রকারের কাজকর্ম থেকে শুরু করে গাড়ির যে আউটসাইড ইনসাইড কন্ডিশন সব কিছুই কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, এমনটা জানানো হয়েছে। এরপরেও যাচাই বাছাই তো করবেন। গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লার আশেপাশে, কুমিল্লা জেলার আশেপাশে গাড়িটা রয়েছে। কুমিল্লার আশেপাশ থেকে কিন্তু আপনারা এই বিষয়টা জানেন যে 45 গাড়ি অনেক জনপ্রিয়। কুমিল্লার আশেপাশে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, এদিক থেকে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু আসতে পারেন। চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। রোটার সহ, রোটারের ব্লেডগুলোও নতুন, একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। রোটার কন্ডিশন, গাড়ির যে আউটসাইড ইনসাইড সব দিক দিয়ে কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন। এরপরও সামনাসামনি এসে দেখলে আরও ফ্রেশ কন্ডিশন বা ভালো কন্ডিশন দেখতে পারবেন, এটা আশা করি। তারপরেও যাচাই বাছাই করে আপনারা দরদাম করে নেবেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা, এটা চাওয়া দাম। রোটার সহকারে 4,80 চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ আছে। 4,80,000 চাওয়া হচ্ছে, এরপরও দরদাম করতে পারবেন। তো এই হলো মোটামুটি আজকের ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।